হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকদিন যাবত বলতেছেন একটা সাইকেলের ফুল সার্ভিস কিভাবে করে সে সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দেওয়ার জন্য, তাই আজকে আমি আপনাদের দেখাবো একটা সাইকেলকে কিভাবে ফুল সার্ভিসিং করে। এই সাইকেলটাতে মূলত কোনো সমস্যা ছিল না, এটা শুধুমাত্র ভিডিও করার স্বার্থে এই সাইকেলটাকে ফুল সার্ভিস করে আপনাদের দেখানো হচ্ছে। সাইকেলের সার্ভিস করার সময় সর্বপ্রথম তারা সাইকেলের দুটো চাকা খুলে ফেলে সাইকেলের ফ্রেম থেকে। এরপর তারা চাকাগুলো খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে থাকে প্রথমত, তারপর তারা চাকাগুলোর মধ্যে খুব সুন্দর করে সাবান পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখে, তারপর তারা সেটা আবার পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে ফেলে। তারা এমনভাবে হাই প্রেশারে পানি ব্যবহার করে যাতে ভিতরে কোনো ময়লা থাকলে সব পরিষ্কার হয়ে যায়। তাদের চাকাগুলো ধোয়া হয়ে গেলে তারা চাকাগুলোকে একটা হাই প্রেশার বাতাসের মাধ্যমে চাকাগুলোকে শুকিয়ে ফেলে। তাদের চাকাগুলো ধোয়া শেষ হয়ে গেলে তারা হাত দেয় ফ্রেমের দিকে। সাইকেলের ফ্রেমটা চাকার মতো প্রথমে পুরো ফ্রেমটাকে পানি দিয়ে ওয়াশ করে, তারপর পুরো ফ্রেমটাকে সাবান মাখায়। সাবান মাখিয়ে কিছুক্ষণ রেখে দেয়। রেখে দেওয়ার পর সেটাকে আবার হাই প্রেশার পানির মাধ্যমে ধুয়ে ফেলে। আর এই সাইকেল ধোয়ার সময় তারা পানি দিয়ে এবং সাবান দিয়ে যতটুক পারে চেনটা ওয়াশ করে ফেলে। সাইকেলটিকে সাবান মাখানো শেষ হইলে তারা কিছুক্ষণ রেখে দেয়। রেখে দিয়ে সাইকেলটিকে খুব হাই প্রেশারে পানি দিয়ে ধুয়ে ফেলে যাতে কোথাও বিন্দু পরিমাণ ময়লাও না থাকে। সাইকেলটি ধোয়া শেষ হয়ে গেলে তারা সাইকেলটিকে বেশ কিছুক্ষণ রেখে দেয় যাতে ভিতরে যা পানি আছে সব ঝরে যায়। তারপর তারা সাইকেলটিকে খুব সুন্দর করে হাই প্রেশার বাতাসের মাধ্যমে শুকিয়ে ফেলে। আর যেই জায়গাগুলোয় পানি থাকতে পারে বা জমে থাকতে পারে সেই জায়গাগুলোয় তারা বেশ খানিকটা সময় ধরে হাই প্রেশারে বাতাস দেয় যাতে পানি থাকলে শুকিয়ে যায় বা পড়ে যায়। তারপর তারা সাইকেলের চাকাগুলো খুব সুন্দর করে মুছে যাতে যা পানি আছে যতটুকু আছে সম্পূর্ণ পানি যাতে মুছে ফেলতে পারে। আর সাইকেলে যদি পানি লেগে থাকে সেই জায়গায় যদি কোনো ময়লা পড়ে সেটা কিন্তু বসে যাবে। এই জন্য তারা সাথে সাথেই পানিটা ঝরিয়ে সাইকেলটি মুছে ফেলার চেষ্টা করে থাকে। সাইকেলের ফুল ফ্রেমটা যখন তাদের পরিষ্কার করা হয়ে যায় বা মুছা হয়ে যায়, যখন তার মধ্যে আর কোনো বিন্দু পরিমাণ পানি পর্যন্ত না থাকে, তারপর তারা সাইকেলটির চেনটিকে লুপ করে থাকে। এটা প্রথমবার। তারা দ্বিতীয়বার আরেকবার লুপ করে। আর তারা চেন লুপের সাথে সাথেই চেনটিকে আবারও মুছে ফেলে যাতে চেন লুপের কারণে সাইকেলে কোনো ময়লা না টানে। চেন লুপ করলে কিন্তু আমরা সবাই জানি সাইকেলের চেনে অনেক ময়লা টানে। আর চেন লুপ করার পর যদি সাথে সাথে মুছতে ফেলা হয় তাহলে কিন্তু আর চেনে ময়লা টানবে না। এরপর তারা সাইকেলের চাকাগুলো এক এক করে দুটো চাকা আবার লাগিয়ে ফেলে। চাকা লাগানো হয়ে গেলে তারা সাইকেলের ব্রেক টিউনিং করে, প্লাস গিয়ার টিউনিং করে, প্লাস গিয়ার কেবল গ্রিজিং করে থাকে। আর মেকানিক্যাল ডিস্ক ব্রেক বা ভি ব্রেক হলে ব্রেক কেবল গ্রিজিং করে থাকে। তারপর তারা সাইকেলের চাকায় যদি কোনো পরিমাণ টাল থাকে সেই টালগুলো ঠিক করে বা টাল ভাঙ্গে যেটা বলে সেটা করে থাকে। আর যেই সাইকেলগুলোতে বল বেয়ারিং ব্যবহার করা হয় ওই সাইকেলের বল বেয়ারিংগুলো চেঞ্জ করে, সেক্ষেত্রে আপনাদের বলের দাম দিতে হয়। আর এই সাইকেলটাতে কোনো ধরনের কোনো সমস্যা ছিল না। এই সাইকেলটা শুধুমাত্র আমাদের জন্য সার্ভিস করে দেখাইছে তারা সাইকেল সার্ভিস করার সময় কি কি করে। আর এই সাইকেলে অনেকগুলো কাজ হাত দেয় নাই, কারণ ওই কাজগুলো করার কোনো দরকার ছিল না, কারণ এই সাইকেলটা পুরোপুরি রানিং একটা সাইকেল, এটা সার্ভিস করার কোনো প্রয়োজনই ছিল না। আর সাইকেল সার্ভিসের দামের বিষয়ে কিছু কথা বলি। সাইকেল সার্ভিসের দাম যেটা ফুল সার্ভিস বলে থাকে ওইটা 300 টাকা। সেটাতে আপনার ফ্রকটাতে হাত দিবে না। আর যেই সাইকেলে ফুল সার্ভিসের মধ্যে ফ্রকটাতে হাত দিবে ওই সার্ভিসটার দাম 400 টাকা। আর একটা সার্ভিস আছে যেটা পুরা সাইকেল খুলবে, অর্থাৎ আপনার সাইকেলের প্রতিটা জিনিসপত্র খুলবে, ওটাকে মাস্টার সার্ভিসও বলে থাকে অনেকে। ওই সার্ভিসটার দাম সম্ভবত 1000 টাকার আশেপাশে। ওই সার্ভিসটিতে আপনাদের সাইকেলের সম্পূর্ণ অংশ খুলবে, অর্থাৎ সাইকেলের A to Z সবগুলো পার্টস খুলবে, খুললে সাইকেলটাকে ওয়াশ করবে, সবগুলো পার্টসকে আলাদা আলাদাভাবে ওয়াশ করবে, প্লাস সবগুলো পার্টসকে গ্রিজিং করবে। গ্রিজিং করার পর আপনার সাইকেলকে আবারও পুনরায় ফিটিং করবে। ফিটিং করাকে তারা মাস্টার সার্ভিস বলে থাকে। আর ওই সার্ভিসটার দাম 1000 টাকার আশেপাশে। সাইকেলটির যখন সব কিছু আবারও লাগানো হয়ে যায় তখন তারা সাইকেলের গিয়ার টিউনিং করে থাকে। আর গিয়ার টিউনিং করার পরে আপনাদের সাইকেলটাকে আবারও তারা চেন লুপ করে থাকে শেষবারের মতো। তারপর তারা পুরো সাইকেলটাতে শাইনার ব্যবহার করে। শাইনার ব্যবহার করার কারণে আপনার পুরানা সাইকেলও নতুনের মতো চকচক করে অনেকটা।
আর যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন তারা আর একটু কষ্ট করে ভিডিওটাতে লাইক দিয়ে দেন, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।